মাছ ধরা চলছে। কি এটা ভাই, রুই না কাতলা? রুই কাতলা জড়াই। ওই ফেলার সঙ্গে যেহেতু জাল উঁচু হয়ে থাকছে তো ঘাসে, সঙ্গে সঙ্গে তুলে নিতে হবে, ওই গিয়ে চাপা দিতে হবে গিয়ে হাত দিয়ে। চলছে বন্ধুদের মাছ ধরা প্রিপারেশন। আশা করা যায় ব্যাপক সংখ্যক মাছের সন্ধান আমরা পাবো। সামনে খাই দিচ্ছে, তাকে দিয়েছেন রাজার পাট। লাঠি নিলে ভালো হয়। লাঠি মেরে ফেলছি ওকে, মেরে ফেলবে। বসো বসো। যাও মাছ দিতে মজা বেরিয়ে যাচ্ছে। এখান থেকে সবথেকে বেশি মাছ হয়, আমরা তো সবাই চলে গেছি। বলুন। কোথায় নামলে? পাচ্ছি না হাঁদিতে। এখন ফিশারিতে মাছ ধরা চলছে বন্ধুদের সঙ্গে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ঢুকতে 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 পবিত্র তাড়া, পবিত্রতা আর ইয়ে কর, সাইড দিয়ে তাড়া। মাছ ঢুকেছে, মাছ ঢুকেছে। হ্যাঁ মাছ মাছ আছে, মাছ ঢুকেছে। বেশি বড় হয়নি মাছ, এটা খাবার দাবার না পড়লে কি আর মাছ বড়ে। হ্যাঁ দাদা হাত দিয়ে টাচ কর না, পড়ে চলে যেতে পারে। হ্যাঁ সাইজটা হেভি সাইজ তো, গুড। চিংড়ির সাইজ কি বাবা, দেখি এত বড় মাছ, দেখি দে, দাও দাও দাও। এক চিংড়ি, ওই হট, এক চিংড়ি আছে না, কোনে মাও দেখতে। আরে তুমি জানতে পারবে হারি না জাল। আঙ্কেল বসিয়ে দাও, আঙ্কেল বসিয়ে দাও। ভাই ভালো করে সাইডটা ভালো করে পা দিয়ে লাথি মার। হ্যাঁ যাচ্ছি। জাল তল দে নে, ইয়ে তল দে নে।
আরে চলো তলে ঢুকে দে, নোংরাগুলো সাইডে তুলে দে, নোংরাগুলো ভেতরে আনার দরকার নেই। শামুক ধরে মাছ ধরছে। কোনটা নিয়ে আসি? আবার সেই জড়াতে দিয়ে ওই যে আবার ঢুকছে বন্ধু, মাথাটা ধর। দুটো একটা এই মেটে সাপগুলো হয়, এই মেটে সাপগুলো ইয়েতে হয়, এই মাঠের জমিতে হবেই, এই একটা সমস্যা। আর ওর সাপ মাছ সব একসঙ্গেই বাজছে একইভাবে, কিন্তু ছিঁড়ে আসবে কিন্তু। বি কেয়ারফুল, কামড়ে দেবে কিন্তু। সাপ ছাড়ানো হচ্ছে এখন, ব্যাস টানো টানো, ওটা টানো, ব্যাস ব্যাস, বাহ। এখানে মুখে, ওই মুখে কত আর সাপ উঠবে? বাস্তু অন্তর মানে চলে ওরা ভাই, দরকার। বারে বারে সাপ, আস্তে, ধীরে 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 সাপ। আর সঞ্জীবটা ঢিলা দিচ্ছে তো। আমার কাঠটা দিতে হবে। হ্যাঁ না, স্লিপ করছে না দাদা মাথা বেরিয়ে গেছিল। ও মাথা বাইরে এমনি হ্যাঁ, নির্বিষ সাপ যদিও, তাহলে একটা ভয় লাগে। আগেরটা দেখলি না টেনে দেখ কেমন টানছে, সে মাথা চাপ হয়েছে। আমি চাচ্ছি না মাথার চাপ লাগুক, না না ভয় না, যাতে না মরে আর কি। ভয় আবার আপনি টেনে রাখবেন, টানলে আপনি slip করছে, টানলে slip হ্যাঁ, করছে। আপনি আমি বেশি চাপছি না, বেশি চাপলে তো সবটা মরে যাবে না। হ্যাঁ হালকা করে করে মারলে- ফুট করে টান দিলে ফুট হয়ে যাবে। আরে পাড়া তুই লেজটা তোল। বেঁচে গেছে, ওকে ছেড়ে দাও। চলো আরে জ্ঞান জ্ঞান করে না, কেমন লেদা লেদা না, জ্ঞান জ্ঞান করে বিরক্তি লাগে। শুয়োরের মাংস দেখতে কেমন? না, না। ওই যে কি বলে কি ওই যে মাছ কাটায় যাই মাঝে মধ্যে, ওই সব দেখলেই বিরক্ত লাগে।